গাছে গাছে সবুজ পাতার ডালে ফুটে আছে বর্ষার কদম ফুল। বর্ষার প্রকৃতির সৌন্দর্য বাড়িয়ে তুলেছে দৃষ্টিনন্দন কদম ফুল। প্রকৃতির অনিদ্র সুন্দর একটি ফুলের নাম কদম। কদম ফুলকে বলা হয় বর্ষার দ্রুত। রূপসী তরুর অন্যতম রূপবতী হল কদম ফুল। গাছে গাছে সবুজ পাতার ডালে শ্রাবণের এই ভরা মৌসুমে বিলুপ্ত পায় ফুলটি নানা লোকালয়ে পাখা মেলতে শুরু করেছে। বৃষ্টির টুপটাপ শব্দ ছন্দ তুলেছে যেন নিজ মননে। কুমিল্লা জেলার বিভিন্ন প্রান্তে দেখা যায় কদম ফুলের আগমন। কুমিল্লা জেলার পথে প্রান্তরে কদম গাছগুলো ভরে উঠেছে ফুলে ফুলে। এ যেন আবহমান বাংলার বর্ষাবরণের প্রাকৃতিক আয়োজন। প্রকৃতি যেন কানের দুলে সেজেছে কদম ফুল দিয়ে। কবিতায় গানে বর্ষাকে বর্ণনা করতে বারবার এসেছে কদম ফুল প্রসঙ্গে। এসো নিপবনে ছায়া ব্যতীত তলে অথবা বাদল দিনের প্রথম কদম ফুল, গানগুলো যেন প্রকৃতিতে বর্ষার রূপকে ছবির মতো তুলে ধরে। গ্রাম বাংলার প্রকৃতি আর বৃষ্টির প্রতিটি রিমঝিম ফোঁটা যেন সবাইকে সহমিত করেছে। কুমিল্লা জেলা দেবিদ্বার উপজেলার বিভিন্ন সড়কের পাশে এখন হলুদ এসে যাচ্ছে সর্বত্র। বিভিন্ন স্থানে দেখা মিলছে সুন্দর এই রূপবতী কদম ফুলের। এই বিরামহীন বর্ষণে গাছের শাঁকে শাঁকে সবুজ পাতার আড়ালে ফুটে উঠেছে অসংখ্য কদম ফুল। কুমিল্লা জেলার বিভিন্ন সড়কের পাশে অসংখ্য কদম ফুল গাছ দেখা গেছে, যেখানে সবুজ পাতার ফাঁকে উঁকি দিচ্ছে হলুদ বর্ণের অসংখ্য কদম ফুল। আষাঢ় শ্রাবণে কদম গাছ ফুলে ফুলে ভরে থাকত। কদম ফুল সৌন্দর্য পিপাসুদের তৃপ্তি দিত। তরুণ তরুণরা কদম ফুলের তাদের প্রিয়জনকে উপহার দিত। সুন্দরী রূপবতী কদম ফুলটি মেয়েরা খোপায় পড়ত, খেলা মেথে উঠত শিশুরাও। ফলে কদম ফুলের গাছ ঘরবাড়ি ও আসবাবপত্রে কাজে ব্যবহার হতো। কদম গাছ কমে যাওয়ায় এখন মানুষ ঐতিহ্যকে ভুলতে বসেছে। সবাই এখন বাড়ির আঙ্গিনায় ফলমূল ও ফুলের গাছ লাগাচ্ছে, ফলে হারিয়ে যেতে বসেছে কদম ফুল গাছের ঐতিহ্য। প্রাকৃতিক সৌন্দর্য ও সংস্কৃতি ঐতিহ্য রক্ষায় কদম ফুলের অবদান রয়েছে। গ্রানে বর্ণে সৌন্দর্যে ও ঔষধি গুণে কদম গাছ পরিপূর্ণ হলেও কালের বিবর্তনে কমেছে কদম গাছের সংখ্যা। পরিবেশে ভারসাম্য রক্ষায় সব ধরনের গাছ রোপণ করার আহ্বান জানাই। বর্ষার এই সুন্দর রূপবতী কদম ফুলের প্রেমে পড়েনি এমন মানুষ কমই আছে।